কবি অমল কুমার রায়। সূর্যি মামা বিদায় নিলে চাঁদের হাসি ফোটে, গঙ্গার শোভা পায় বৃদ্ধি আলো মাঠে ঘাটে, কলকলিয়ে গঙ্গা বহে তরঙ্গ যায় খেলে, গঙ্গার কেশ রাশি আলো আধার দোলে, রাতের যাত্রী নৌকা করে নদীতে দেয় পাড়ি, দুই পাড়েতে আলো ঝলমল আঁচল ভরা শাড়ি, আলোর খেলা দুই পাড়েতে জলের ঢেউয়ে দোলে, গঙ্গারানী নিয়ে চলে শাড়ির আঁচল মেলে, চাঁদের আলো গঙ্গার বুকে মারে উঁকি ঝুঁকি, চুমকি শটা শাড়ি খানি করে ঝিকিমিকি, আসে লোক গঙ্গা তীরে রাতের শোভা দেখে, শরীর মন যায় জুড়িয়ে চাঁদের আলো মেখে, আলো আধারে গঙ্গারানী যায় যে হেলে দূরে, সাগরে গিয়ে মহামিলন কেশের বাঁধন খুলে, ভোর হলে গঙ্গারানী পাল্টে যায় রূপ, সকাল দুপুর স্নান যাত্রী গঙ্গায় দেয় রূপ। অমল কুমার রায়ের লাগাম ছাড়া মন। চার দেওয়ালে বদ্ধ আমি মনটা লাগাম ছাড়া, ঘুরে বেড়ায় বিশ্ব জুড়ে নেই কো ফেরার তারা, ভারী চঞ্চল মনখানা ওই মতির যে ঠিক নেই, এটা সেটা চেয়ে বসে সুযোগটা পায় যে, লাগাম এখনো দিতে যে হয় মনের ওপর কষে, ঠিক পথেতে মনটি ছোটে বেড়ায় না আর চষে, সাজানো ওই ঘরখানা নানা ভইয়ে ভরা, বইয়ের পাতায় আনাগোনা যায় না মনকে ধরা, বই পড়ে কিছু জ্ঞান মনটা নাহি ভরে, চঞ্চল মন যায় হারিয়ে বাহির বিশ্বে ঘোরে, ক্লান্ত হয়ে শরীরখানা ঘরে থাকে পড়ে, উদাসী মন নেই কো সাথে কখন গেছে সরে, মনের প্রিয় রসদখানা মনই জোগাড় করে, রসদখানা বয়ে এনে জ্ঞানের ভাণ্ডার ভরে, বই পড়ে যত না জ্ঞান জ্ঞানটা ঘুরে হয়, মনখানা তাই ঘুরে বেড়ায় বদ্ধ ঘরে নয়, শরীর যেন পাখির খাঁচা মনটা যেন পাখি, সুযোগ পেলেই যায় বেরিয়ে যতই ধরে রাখি। ছয় ঋতু খেলা লিখেছেন অমল কুমার রায়। আসে গ্রীষ্ম যায় বসন্ত বছর করে শেষ, তারই মাঝে নানান ঋতু খেলা দেখায় বেশ, গরমেতে গ্রীষ্ম ঋতু কষ্ট দেয় বেশ, সারা শরীরে ছড়ায় ঘাম কষ্টের নেই শেষ, মাছিগুলো করে উৎপাত কাঁঠাল ভাঙা হলে, মনখানা মাতাল হওয়ায় খাওয়া ভালো চলে, গ্রীষ্ম ঋতু শেষ হতেই অশ্রুপাত শুরু, আকাশ জুড়ে কান্না কাটি মেঘের গুড়গুড়ু, বর্ষারানী করে তাণ্ডব পথ ঘাট জুড়ে, মাঝে মাঝে ফসল হলে চাষিদের মন ভরে, প্রকৃতির শোভা যায় যে বেড়ে এসেছে শরৎ ঋতু, পালিয়ে বাঁচেন বর্ষারানী বড়ই ওই ভীতু, আকাশ মাঝে শরৎ মেঘ করে ঘোরাঘুরি, শরৎ হাওয়ায় কাশবন করে নড়ানড়ি, দেখি জলে পদ্ম ফুল থাকে মাথা তুলে, পদ্ম পাতায় পদ্ম ফুল হাসে দুলে দুলে, পদ্মরা সব মুখ বুঝে আসে দলে দলে, মা শারদীয়ার হবে পূজা শরৎ এসেছে বলে, শরৎ ঋতু নিলে বিদায় হয় যে শীতের ভাব, হেমন্ত বাবু আসেন বুঝি নেই যে মনে পাপ, ঘাসের আগায় শিশির কণা জলে হীরের মতো, শ্যামা মা আসলে ছুটে ভয় থাকে না অত, গাছের পাতা ঝরে গিয়ে শীতে হয়ে যায় ফাঁকা,
করে হরিবোল হাত তুলে পাতার নেই আর দেখা। গাদারা সব দলে দলে গাছে ফুটে থাকে, শত পাপড়ি দলে ভারী শীত নাকি লাগে। শীত সকালে লোকেরা সব হয় যে জড় সড়, রাতের বেলায় লেপের তলায় কাঁপে থর থর। বসন্ত ঋতু হাজির হতে কোকিলের কুহু কুহু, প্রেম নগর যে হয়ে ওঠে বসন্তের ওই জুহু। গাদারা সব আসে ছুটে সরস্বতীর পূজা, কুহু কুহু ডাক যে যায় যে বেড়ে চলে সাজা গোজা। গাছে গাছে কচি পাতা কোকিলের ভরে বন, রং লাগে পাতা ফুলে বসন্তে দোলে মন। বসন্তে যে দোল খেলায় মনে দেয় দোল, মনে সব লাগে রং খোল তার খোল। নতুনেরা আসে ছুটে বসন্ত উৎসব শুরু, নিকেতনে লাগে দোল মনটা উড়ু। বছর খানা আসে ঘুরে বসন্ত শেষ হতে, পুরাতনে জানায় বিদায় আনন্দ নতুনেতে। গ্রন্থ অমল কুমার রায়, দুরন্ত বেগে বসুন্ধরা ঘুরছে কক্ষপথে, বসুন্ধরার ঘূর্ণি পাকে ঘুরছি ধরার সাথে। দুরন্ত বেগে ট্রেনগুলো চলে হেলে দুলে, পৌঁছে যায় গন্তব্যেতে সময়খানা হলে। বিমানগুলো আরো দুরন্ত যায় যে ট্রেনের আগে, পৌঁছে যায় দূর দেশে অল্প সময় লাগে। ছেলে মেয়ে বড় দুরন্ত ছোটবেলায় থাকে, বড় হলেই নম্র ভদ্র দেখতে ভালো লাগে। সাগর জলে ঢেউগুলো সব করে দুরন্ত পনা, দস্যুর মতো আসে তেড়ে সাগর পাড়ে হানা। বনাঞ্চলে বাঘ হরিণও দুরন্ত বেগে ছোটে, হরিণগুলো প্রাণটা হারায় যায় যে বাঘের পেটে। অলিম্পিকে দৌড় খেলায় দুরন্ত বেগে ছোটে, দুরন্ত পনাও গেছে বেড়ে তাই তো শোনা জোটে। বৈজ্ঞানিকদের তীক্ষ্ণ বুদ্ধি দারুণ তাদের ব্রেন, কম্পিউটার তারা তৈরি করায় চলছে দুরন্ত ট্রেন। দুরন্ত বেগের রকেট বিমানও কম্পিউটারে চলে, রকেটগুলো গ্রহান্তরে যায় যে হেলে দুলে। মনরূপী পাখিখানাও দুরন্ত বেগে ধায়, বেগের যে নেই মাপকাঠি কম্পিউটার হারে তায়।